বন্ধু একটা ইঞ্জিনের সাউন্ড শোনেন, দেখেন কি ব্যাপার। একটুখানি পাটা তোলেন, একটু পাটা তোলেন। ইঞ্জিনটাই পিক আপ দাও, একটু পিক আপ দাও, পিক আপ দাও। হ্যাঁ টানছে না, ঠিক আছে ঠিক আছে যাও। এই দাদার গাড়ি টানছে না, এবারে দেখছি কি করা যায়। যাও, আমি বলে দেবো, ঠিক আছে বলে দেবো। মেন ব্যাপারটা হচ্ছে এই যে ইঞ্জিনটার যে সাউন্ডটা দেখলেন, এতে আপনার কি মনে হয় যে কিসের প্রবলেম হতে পারে? মেন ব্যাপারটা হচ্ছে দেখুন, এই যে ইঞ্জিনটা নর্মাল সাউন্ড নেই। প্রথমত এর সাউন্ডটা নর্মাল নেই, একদম বিশ্রী একটা সাউন্ড চলে এসছে। মানে কি এয়ার ক্লিনার দিয়ে ঢপ করে একটা সাউন্ড চলে এসেছে। মেন প্রবলেমটা হচ্ছে এটাই। তা বলছে যে গাড়িটা টানছে না, একদম লোড নিচ্ছে না, আর ধোঁয়া মারছে। এটা ফলো করেছেন অবশ্যই। তো মেন ব্যাপারটা হচ্ছে এটাই যে এই ইঞ্জিনটার যে প্রবলেমগুলো রয়েছে, সেই প্রবলেমগুলো সেই সম্বন্ধে আপনার সঙ্গে আলোচনা করলাম। আর মেনলি এটা কেন আসছে এই জিনিসটা আপনার জানতে হবে। এটা আসছে কিন্তু আপনার যে ট্যাপিড ক্লিয়ারেন্স আছে, এই ট্যাপিড ক্লিয়ারেন্সের জন্যেই এই সমস্যাটা আসে। মানে কি দেখা যাচ্ছে যে আপনার ভ্যালভ টাইমিংটা সঠিক যদি না থাকে, তাহলে এই সমস্যাটা আসে। তা এই ভ্যালভ টাইমিং যদি সঠিক না থাকে, তাহলে এই সমস্যাটা আসে। তার কারণ কি, যতটা বাতাস ছাড়ার কথা ততটা ছাড়তে পারে না, আর যতটা নেওয়ার কথা ততটা নিতে পারে না। এই হচ্ছে সমস্যা। মানে এই টাইমিংটা যদি সঠিকভাবে আপনার ঠিক করা যায়, তাহলে কিন্তু এই সমস্যাটা আসবে না। প্রথমত আপনার সাউন্ড যে প্রবলেমটা রয়েছে এটা ঠিক হয়ে যাবে। আর দ্বিতীয়ত আপনার যে লোডের ব্যাপারটা রয়েছে, এই লোডের ব্যাপারটাও ঠিক হয়ে যাবে। আর কালো ধোঁয়া মারা বা ওই যে গাড়ি টানছে না বলছিল, এটাও ঠিক হয়ে যাবে। তা এটাই হচ্ছে মেন ব্যাপার। মানে কি যতটা পরিমাণে বাতাস নেওয়ার কথা ততটা নিতে পারছে না, 1 নম্বর। 2 নম্বর, যতটা ছাড়ার কথা ততটা ছাড়তে পারছে না। আর যখন যে মুহূর্তে ছাড়ার দরকার সেই মুহূর্তে ছাড়তে পারছে না, এটাই হচ্ছে মেন প্রবলেম। তা এটা ঠিক করতে গেলে আপনার অনেক সময় দেখা যায় যে ট্যাপিডের যে বুশ আছে, বুশটা অনেক সময় ক্লিয়ার হয়ে যায়। তখন কি হয়, রং হয়ে যায় 1 নম্বর। আর 2 নম্বর কি হয়, যে ভ্যালভের মাথা যে ট্যাপিড যে জায়গাটায় টাচ হয়, ওই জায়গাটা দেখা যাচ্ছে বারবার ধাক্কা মারতে ওই জায়গাটা বসে যায় অনেক সময়, তখন ক্লিয়ারেন্সটা বেশি হয়ে যায়। তা এই সমস্যাগুলো আসে। আর আরও বিভিন্ন রকমের মানে এই প্রবলেমগুলো আসে। আর যে সমস্ত জায়গাগুলো যেরকম আপনার ক্যামের রিডগুলো বসে গেলে পারে এই জিনিসটা হয়। তারপরে আপনার ট্যাপিড যে ট্যাপিড যেটা আমরা বলি, এটা যদি বসে যায় তাহলেও হয়। তো এইরকম বিভিন্ন সমস্যা কিন্তু আসতেই থাকবে এই কিছু কারণের জন্যে। তা মূলত প্রথম অবস্থায় অত ভিতরে না গিয়ে দেখা যাচ্ছে যে অল্পেতেই এইটা প্রথমত ঠিক করা যায়। কীরকম, প্রথমেই আপনার ট্যাপিড কভারটাকে খুলতে হবে। খুলে নিয়ে ট্যাপিড অ্যাডজাস্টিং করলে পারে, সে যাই হোক ভিতরে যাই থাকুক না কেন কোনো সমস্যা আসবে না। তো যাই হোক, প্রথমত ট্যাপিড ক্লিয়ারেন্স অ্যাডজাস্ট করলে পারে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো আশা করি ভালো লাগলো। তা আমি অন্য আর এক রকমের ভিডিও করব বলে আমি প্রস্তুতি নিয়েছিলাম। এই দেখেন, মা এটা তো ভেঙে গেছে। তা যাই হোক, আমি প্রস্তুতি নিয়েছিলাম যে অন্যরকম ভিডিও করব বলে, কমেন্টে রিপ্লাই দেবো বলে।
তা সেই সময়ই আর কি ওই ভদ্রলোক আমাকে আর কি ডাকলো, আমি দাঁড়িয়েছিলাম, তা এই কারণে আমাকে ডাকলো আর সেই সময়ই আসলাম। তা যাই হোক, ছোটোখাটো একটা ভিডিও হয়ে গেল, তো ভালো লাগলো। থ্যাংক ইউ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেন ব্যাপারটা কি, আমি কমেন্টের রিপ্লাই দেবো মনে করেছিলাম, বেশ 2-3টে কমেন্টও আমি তৈরি করে নিয়েছিলাম, যে কার কার মোটামুটি সামনে যে কটা পেয়েছি আমি সেই কটা নিয়েই আর কি একটু চেষ্টা করেছিলাম, মানে তৈরি হয়েছিলাম যেই কমেন্টের রিপ্লাইগুলো দেব। তা ভালোই হলো, একটা ছোট করে একটা ভিডিও হয়ে গেল। তো চলুন, এর পরের দিনকে আবার দেখা হচ্ছে। এই রাস্তায় গেছে, ওই বনগাই গেল ঠাকুর দেখতে, তো আমাকে বলছে যে চলো। ঠিক আছে, যাবো।